তীব্র শীত ও ভারী তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। শুক্রবার দেশটির মধ্য পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য আইওয়াতে আঘাত হানে শীতকালীন ঝড়, ব্যাহত হয় যান চলাচল। দৃষ্টিসীমানা ঝাপসা হওয়ায় যানবাহন চলাচলের উপর সতর্কতা জারি করে স্থানীয় প্রশাসন। বাতিল হয় ২,০০০-এর বেশি ফ্লাইট, শিডিউল বিপর্যয় হয় ৫,০০০-এর বেশি, যার ৪০%ই মধ্যাঞ্চলীয় ইলিনয় ও শিকাগো অঙ্গরাজ্যের। বাকি ৬০% ফ্লাইট দেশটির দক্ষিণাঞ্চলীয় ২ অঙ্গরাজ্য কলোরাডো, ডেনভার ও উইসকনসিনের মিলওয়াউকি শহরের। এদিকে বৈরী আবহাওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন মিশিগান ও উইসকনসিন অঙ্গরাজ্যের ২.৫ লাখের বেশি বাসিন্দা। ঝড়টি ২০২১ সালের ফেব্রুয়ারিতে আঘাত হানা ঝড়ের মতো প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তখন টেক্সাস সহ দেশটির প্রধান অঙ্গরাজ্যগুলোর লাখ লাখ মানুষ টানা কয়েকদিনের জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন। অন্যদিকে আরাকানসাসের বেশ কিছু অঞ্চলে ঝড় ও বজ্রসহ বৃষ্টির খবর পাওয়া গেছে। অঙ্গরাজ্যটির কিছু কিছু এলাকায় তীব্র গতিতে বাতাস বইছে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। মৌসুমী সাথী, সময় সংবাদ।